হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। অবশ্যই আমি সকাল সকাল উঠিনি, আমি একটু লেট করেই উঠছি। তো তখনও উঠে দেখি তখনও বৃষ্টি হচ্ছে। আজকে ওয়েদারটা ছিল অনেক সুন্দর। আজকে 12টা পর্যন্তই বৃষ্টি হয়েছে, দুপুর 12টা পর্যন্ত একটুও বৃষ্টি থামেনি। এই জন্য আরও বেশি ভালো লাগছিল। তাই আমিও ঘুম থেকে উঠে একটু বৃষ্টির ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। খুব সুন্দর করে বৃষ্টি পড়ছিল, যদিও ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছিল না, বাট যতটুকু বোঝা গেছে ততটুকুই নিয়েছি। কিন্তু খুবই ভালো লাগছিল, আর ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। এটা ছিল বাসার পিছন সাইড, তো এইদিকেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছিল, কিন্তু ফোনে অত বেশি দেখা যাচ্ছিল না। আকাশও ছিল একটু মেঘ মেঘ, অনেক সুন্দর ছিল ওয়েদারটা। তো তারপর আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর সকালে নাস্তা করতে যেয়ে দেখি আম্মু বানিয়েছে খিচুড়ি, আর সাথে ছিল ডিম ভাজি। ভিডিওটা প্রায় আমি লাস্ট দিকে করছিলাম। ফার্স্টে গরম গরম ছিল, অনেকগুলাই খেয়ে নিয়েছি। শেষে মনে হলো একটু ভিডিও করা দরকার, তারপরে ভিডিওটা করছি। তখন অনেকটাই অলরেডি ডিম ভাজি খাওয়া শেষ, খিচুড়ি খাওয়া শেষ, তখন একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। তো খিচুড়িটা আজকে হয়েছিল একদম বেস্ট খিচুড়ি, অনেক মজা হয়েছিল। ডিম ভাজি দিয়ে গরম গরম খিচুড়ি খেয়ে নিলাম। আর বাইরে হচ্ছিল বৃষ্টি, একদম পারফেক্ট ওয়েদার আর পারফেক্ট খাওয়া দাওয়া ছিল আজকে। এই বৃষ্টির দিনে আপনারা আজকে কী খেয়েছিলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব দিতে একদমই ভুলবেন না, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।